ওয়েলকাম টু মাই চ্যানেল কসমিক ইলেকট্রনিক্স। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, আজকে ফিলিপস টিভি 21 ইঞ্চি আলট্রা স্লিম পিসিবির একটা প্রবলেম সলভ করে দেখাবো। তো এই পিসিবিটার প্রবলেম হচ্ছে নো ইএসটি ফল্ট। তো এই পিসিবিটা সাধারণত ফিলিপস, স্যামসুই এবং ভিডিওকন এই তিনটে টিভিতে ব্যবহার করা হয়। আসছে ইন্টোর পর। ভিউয়ার্স, তো প্রথমেই ইন্টোর পর ফিরে এলাম। তা এই ফিলিপস পিসিবিটা হচ্ছে ইএসটি হচ্ছে না। ইএসটি না হলে কীভাবে স্টেপ বাই স্টেপ চেক করতে হবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এটা শুধু অনলি বিগিনার্সদের জন্যই ভালো। আজকের যে ভিডিওটা, সেটের পাওয়ার অন করলাম, চেক ইএসটি সাপ্লাই ভোল্টেজ 109.3। তার মানে ইএসটি সাপ্লাই ভোল্টেজটা যেটা থাকা দরকার সেই ভোল্টেজটাই রয়েছে। এরপর ইএসটি হচ্ছে কি না সেইটা দেখার জন্য ভিডিও আউটপুট সাপ্লাই ভোল্টেজ চেক করছি। 180 ভোল্টেজ আসছে না, তার মানে ইএসটি হচ্ছে না। যেটা সাপ্লাইটা ইএসটিতে ঢুকছে সেটাই এখানে শো করছে, তার মানে নো ইএসটি প্রবলেম। এরপর নো ইএসটির প্রবলেম হলে কীভাবে স্টেপ বাই স্টেপ এগোতে হবে সেটাই দেখাচ্ছি। প্রথমে ইএসটি সাপ্লাই ভোল্টেজ ওকে এবং এইচ আউট কালেক্টর ভোল্টেজ ওকে। এটা হচ্ছে হরাইজন্টাল ডাইভার্ট ট্রান্সফর্মার। এই হরাইজন্টাল ডাইভার্ট ট্রান্সফর্মারে 5টা পিন থাকে। ডান দিকে যে ওপরে এবং নিচে পিন আছে এটা হচ্ছে প্রাইমারি কয়েল, এর ওপরেরটা হচ্ছে ইনপুট আর নিচেরটা হচ্ছে আউটপুট। ইনপুটে ভোল্টেজ ঢোকে এবং আউটপুটে হরাইজন্টাল ডাইভার্ট ট্রানজিস্টারের কালেক্টরের সঙ্গে যুক্ত। এটা হচ্ছে সেকেন্ডারি কয়েল। সেকেন্ডারি কয়েলের মাঝখানের পিনটা ফলস, নিচেরটা গ্রাউন্ড এবং ওপরেরটা এইচ আউট যে ট্রানজিস্টার আছে তার বেসের সঙ্গে যুক্ত থাকে। এই হলো ডাইভার্ট ট্রান্সফর্মার। এবারে এই ডাইভার্ট ট্রান্সফর্মারের ইনপুট ভোল্টেজ 24 পয়েন্ট সামথিং। তার মানে ডাইভার্ট ট্রান্সফর্মারের ইনপুট ভোল্টেজ অর্থাৎ ভোল্টেজ ঢুকছে, কিন্তু আউটপুট ভোল্টেজ কিন্তু মিসিং, অর্থাৎ হরাইজন্টাল ডাইভার্ট ট্রানজিস্টারের কালেক্টরের ভোল্টেজ যাচ্ছে না। তা ডাইভার্ট ট্রান্সফর্মারে যে দুটি কয়েল আছে, দুটি কয়েলকে চেক করতে হবে। সেই জন্য সেটের পাওয়ার অফ করে দিলাম এবং এই দুটি কয়েলের কন্টিনিউটি চেক করতে হবে। তো প্রথমে প্রাইমারি কয়েল যেটা রয়েছে, প্রাইমারি কয়েলে চেক করছি কন্টিনিউটি, ডিসকানেক্ট ইন্টারনালি, অর্থাৎ কোনো কন্টিনিউটি নেই, নো কন্টিনিউটি, কোনো শো করছে না। তো সেকেন্ডারি কয়েলটা চেক করছি, সেকেন্ডারি কয়েলের কন্টিনিউটি কিন্তু ওকে আছে। তাহলে ডাইভার্ট ট্রান্সফর্মারটা ডিফেক্টিভ। সেই জন্য সেটের পাওয়ার অফ করে দিলাম। পাওয়ার অফ করে দেওয়ার পর, পাওয়ার অফ তো ছিলই আগে, আর ডাইভার্ট ট্রান্সফর্মারের যে 5টা পয়েন্ট রয়েছে, লিড আছে, 5 লিডস ওপেন করতে হবে, তবে ডাইভার্ট ট্রান্সফর্মারটা তোলা যাবে বা খোলা যাবে। তা এর পরিবর্তে আমাদের একটা নতুন ডাইভার্ট ট্রান্সফর্মার ইনস্টল করতে হবে। তা ডাইভার্ট ট্রান্সফর্মার সম্পর্কে তোমরা জানলে এবং কোন দিকে কী ভোল্টেজ থাকে সেটাও তোমরা জানলে। এখন হরাইজন্টাল ডাইভার্ট ট্রান্সফর্মার তো খারাপ আমরা জেনে গেছি,
প্রাইমারি কয়েল কাটা আছে, ওপেন আছে বা ইন্টারনালি ওপেন আছে। তা এর পরিবর্তে আমরা একটা নতুন হরিজন্টাল ডাইভার ট্রান্সফর্মার ইনস্টল করব। এর ইনস্টল করার সময় প্রাইমারি কয়েলে ওহমসটা কত সেটা ডেটা রাখতে হয়, যে কোন সেটের প্রাইমারি কয়েলে হরিজন্টাল ডাইভার ট্রান্সফর্মারে কত, সেটা না জানলে কিন্তু এর ম্যাচিং করানো অনেক সময় সমস্যা হয়ে যায়। যেমন এর ছিল 24 ওহমস প্রাইমারি কয়েলে ওহমস, কারো থাকে 10 ওহমস, এলজি টেলজি থাকে 8 ওহমস 7 ওহমস সেরম থাকে, আবার কোনো সেটে থাকে 80 ওহমস। এগুলো ঠিকঠাক না জেনে লাগালে কিন্তু হরিজন্টাল ডাইভার ট্রান্সফর্মার ম্যাচিং করানো যায় না। অনেক সময় রিপেয়ার করা যায়, সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে। এবার আবার ব্যাক ভিউতে নিয়ে যাব। তো ভিউয়ার্স, ব্যাক ভিউতে ফিরে এলাম। যে হরিজন্টাল ডাইভার ট্রান্সফর্মারটা বসানো হয়েছিল, ওর যে 5 leads ভালো করে সোল্ডার করে নেওয়া হচ্ছে। সোল্ডারিংয়ের কাজ শেষ হয়ে গেছে। এরপর আমি তোমাদের বিচার করে দেখাবো। তার আগে সেটের পাওয়ার অন করলাম। পাওয়ার অন করার পর হরিজন্টাল ডাইভার ট্রান্সফর্মারের প্রাইমারি সেকশনের যে ইনপুট ভোল্টেজটা 24 দেখাচ্ছিলাম, এখানে দেখাচ্ছে 17 ভোল্ট। তার মানে ইনপুট ভোল্টেজ ওকে। যেহেতু এটা লোড নিয়েছে সেই জন্য ভোল্টেজটা কমে গেছে। আউটপুট ভোল্টেজ মানে যেটা কালেক্টারের সঙ্গে যুক্ত থাকে ডাইভার ট্রানজিস্টারের, সেখানে 16.4 ভোল্ট, মানে এই ভোল্টেজটাও ঠিক হয়ে গেছে। তা আশা করা যায় যে ইএসটি হচ্ছে, এবং সেইটা জানা এবং বোঝার জন্য আমরা ভিডিও আউটপুট সাপ্লাই ভোল্টেজটা চেক করে নিচ্ছি। তো ভিডিও আউটপুট সাপ্লাই ভোল্টেজ 181 পয়েন্ট সামথিং, তার মানে ভিডিও আউটপুট সাপ্লাই ভোল্টেজ ওকে। তো আজকের প্রবলেমটা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, খুব সহজ সরল একটা প্রবলেম। এরপর তোমাদের আমি স্ক্রিনে নিয়ে যাচ্ছি। স্ক্রিনে নিয়ে গেলাম। স্ক্রিনে তো ব্লু ব্যাক দেখছো তোমরা, পিকচার আর দেখাচ্ছি না। দ্য প্রবলেম ইজ সলভ, সেট ইজ ওকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। থ্যাংকস ফর ওয়াচিং।